আরেকটি হলোই আজকে আমি আর পাপ্পুদা সোজা চলে যেতাম লরির টায়ারের একদম তলায়। তো হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার নিউ মিনি ব্লগ। সকালবেলায় দেখছি দিদি আমার জন্য বানিয়ে দিয়েছে গরম গরম ইপি, আর ইপি তো আমার খুবই ভালো লাগে। তো ইপিটা খাওয়ার পর আমার এদিকে কেটিএম 390 টাকা নিয়ে বেরিয়ে পড়ি আমি কাজে যাবো বলে। তো ফাইনালি দোকানে এসে পড়ি। দোকানে এসে দেখি বাচ্চুদা আমাদের জন্য একটা নতুন ড্রিল কিনে নিয়ে এসেছিল, কারণ সামনেই তো গরম পড়ছে, আর গরম মানেই এসি ইনস্টলেশন প্রচুর চাপ বাড়বে। তাই পুরোনো ড্রিলগুলো একটু কমজোর হয়ে গেছিলো, তাই একটা নতুন ড্রিল কিনে নিয়ে এসেছিল। আর পাপ্পুদা তো এখানে ড্রিল আনবক্সিং করছিল, আর আনবক্সিং করে দেখে ভেতরে ড্রিলই নাই, মানে আমরা ড্রিল সরিয়ে রেখেছি। তো এবার আমি আর পাপ্পুদা বেরিয়ে পড়ি দুর্গাপুরে। একটা ডাইকেনের এসি ইনস্টলেশনের কল চলে আসে, সেটা ইনস্টলেশন করার জন্য। কাস্টমারের বাড়ি এসে ডাইকেনের এসিটা ইনস্টলেশন তো আমাদের একদম কমপ্লিট হয়ে যায়। এ হচ্ছে ইনডোর আর এ হচ্ছে আউটডোর। কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমাদের সাথে একটা বড়সড় দুর্ঘটনা ঘটে যাচ্ছিল, সেটা হচ্ছে লরির তলায় কোনো রকমে পড়ছিলাম, কারণ দুর্গাপুর থেকে ফেরার সময় একটা লরি হট করে আমাদের সামনে চলে আসে। আর শেষ করে সোজা চলে আসি বাড়ি। খুব খিদে পেয়েছিল, তো আমি এই খাবারটাকে ফিনিশ করি। তোমরা একটা মিনি ব্লগের জন্য সাবস্ক্রাইব করো।